হ্যাঁ এটা কি এটাকে কি বলে হ্যান হ্যান এটা এক জাতীয় মুরগি হ্যান হ্যানত মুরগি হ্যানত মুরগি এটা এক জাতীয় হ্যান আচ্ছা যে এটা বড় মুরগি অনেক বড় মুরগি এটা কি বলে না জানে এটা কি এটা হচ্ছে টার্কি টার্কি এটাকে বলে টার্কি ইংলিশে কি বলে আমি জানি না এটা উট পাখি এটা ইমু পাখি এটা উট পাখি এটা উট পাখি নাকি এটা উট পাখি এটা ইমু পাখি দুটো দিবে কোন টার্কি মুরগি না না এটা টার্কি মুরগি এই উট পাখি উট চলেছে